কুকিং স্টাইল শারবুত স্মাইল। স্মাইল করুন, হ্যাপি থাকুন। আজকে কি বানাবো ভাবছিলাম, আর তখনই হঠাৎ মনে হলো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলি আলু পুরি, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। দিচ্ছি সিদ্ধ করা আলু, সিদ্ধ মটরশুঁটি, এটা ম্যাশ করে নিলাম। দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, কালারের জন্য সামান্য লাল মির্চি পাউডার, হাফ চামচ চাট মশলা, 1 চামচ ভাজা মশলা, জিরে ধনে, একটা শুকনো লঙ্কা ভেজে ভাজা মশলা। ভালোভাবে মেখে পুরটা করে নিচ্ছি। এক বাটি ময়দা, সামান্য লবণ, 2 চামচ মতো সাদা তেল আর অল্প কিছু কালো জিরে। ভালোভাবে মিক্স করে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। লেচি কেটে হাতের সাহায্যে চ্যাপটা করে পুরটা দিয়ে দিচ্ছি, তারপর গোল করে পাকিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নেব। এবার হাতে অল্প একটু তেল নিয়ে হাত দিয়েই সামান্য পরিমাণ চ্যাপটা করে নিচ্ছি। কড়াইতে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেল মিডিয়াম গরম হলে দিয়ে ভেজে নেব। তৈরি হয়ে গেল আলু পুরি। ব্রেকফাস্ট কিংবা ইভিনিংয়ে গরম গরম খান, আশা করছি ভালো লাগবে। দেখা হচ্ছে আবারও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।